পাখি পাখি এমনই একটা জিনিস যেটা ছোটো বড়ো সকলেই পছন্দ করে খুবই। তেমনই দিশা তো খুবই পছন্দ, আর পাখিগুলো তো কিউট হলে তো সবাই পছন্দ করবেই। আর ওর মা আর ওরা তিনজন ভাই বোন মিলে চড়ছে এখন পুকুরে। এটা হচ্ছে ডাক পাখি। মায়ের সাহায্য নিয়ে দুটো পাখিকে পুকুর থেকে তুলেই ফেললো, আর সেই পাখিগুলোকে বাড়ি নিয়ে চলে এসে তাদের একটু খাওয়ানো দাওয়ানো। তো চলো দেখো পাখিটাকে দেখে নাও তোমরা। আর পাখিটা পুরো ছিল কালো রঙের মধ্যে, আর কালো রঙ তো আমার খুবই প্রিয়। আর পাখিটাকে এখন বিকালবেলা মানে বাড়িতে খাওয়ানো দাওয়ানোর পর ছাদে চলে এসেছে, তো সেই জন্য দিশা খুবই দুঃখিত ছিল। পুকুরে এখন ওদের মায়ের কাছেই পাখিটাকে আবার দিয়ে দেবে, তো কীভাবে দিচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিতে হবে। তো সেই সময় চলে এসেছে যখন আমাকে পাখিটাকে বিদায় জানাতে হবে, তো টানা পাখি। তো পাখিটাকে এখন ওর মায়ের কাছে দিয়ে দিচ্ছি, মানে দিশা ভয় পাচ্ছে ছাড়তে, জানি না, ভাই এখানে জলে দিয়ে দিয়েছে, দিশাও দিয়ে দিয়েছে। তো এবার পাখিটাকে বিদায় জানানোর পর ওরা বাড়ি চলে আসবে। তো পাখিটাকে ছাড়ার পর ওই পাড়ার কুকুরগুলো মায়েদের উপর খুব বিচ্ছিরি হয়ে চিল্লে উঠেছিল, জানি না ওরা বলতে চাইছিল হয়তো আমাদের পাড়ার পাখির সাথে কিছু করবে না, জানি না, ব্লা ব্লা ব্লা, ওরা যা বলতে চাইছিল। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো